হ্যালো বন্ধুরা, আজকের এই ভিডিওতে আলোচনা করব জেডেক্স কফ সিরাপটি নিয়ে। এটি একটি ড্রাই কফ সিরাপ যা দ্রুত কাশি কমাতে সাহায্য করে। বন্ধুরা, এই সিরাপটি যে কোনো মেডিকেল স্টোরে পাওয়া যায়, কারণ ডক্টর রেড্ডি দ্বারা এই সিরাপটি ম্যানুফ্যাকচার করা হয়। মার্কেটে অন্যান্য কফ সিরাপ থেকে এই সিরাপটির দাম একটু বেশি, কিন্তু এর রেজাল্টও খুব তাড়াতাড়ি পেয়ে যাবেন। বন্ধুরা, এই সিরাপটির মধ্যে 3টি কম্পোজিশন রয়েছে: ডেক্সোমেথাফেন, হাইড্রোক্লোরোব্রোমাইড, তার সাথে রয়েছে ক্লোরোফেনামাইন ম্যালেট। তো বন্ধুরা, এই সিরাপটি বড়দের জন্য, যা ডাক্তারের পরামর্শ ছাড়া কোনো ওষুধই নেওয়া উচিত নয়। তো যে কোনো ওষুধ নেওয়ার আগে অবশ্যই ডাক্তারের পরামর্শ নেবেন। বন্ধুরা, এই সিরাপটি কাশি কমানোর জন্য বা ড্রাই কফ যাদের রয়েছে তাদেরকে যে ডাক্তাররা প্রেসক্রাইব করে থাকেন। আর এই সিরাপটি যাদের খুব বেশি কাশি হয়, সেই ক্ষেত্রে এই সিরাপটি খুব ভালো কাজ করে। তো বন্ধুরা, আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, আর ভিডিও পছন্দ হলে লাইক আর শেয়ার করে দিবেন।